একটা বই নিয়ে এসেছি, RRB 2021 জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ। 3100 আছে অবজেক্টিভ, সলভ পেপার করা আছে চ্যাপ্টার ওয়াইজের, যেখানে প্রচুর কোশ্চেন আছে, হিস্ট্রি থেকে শুরু করে জিওগ্রাফি থেকে শুরু করে প্রচুর কোশ্চেন আছে। দেখতেই পাচ্ছ অনেক কোশ্চেন আছে। তো এই কোশ্চেনগুলো যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি তোমাদের পিডিএফটা দিয়ে দেবো স্বল্প মূল্যে, মাত্র 20 টাকার বিনিময়ে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। সামনে অনেক পরীক্ষা, এসএসসি, পিএসসি, ডাব্লিউবিসিএস, অনেক পরীক্ষায় এগুলো খুব কাজে। এখানে ইকোনমিক্সও আছে, এখানে সবই আছে। এখানে ওই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনও আছে, ঠিক আছে। এখানে ড্যান্স, ন্যাশনাল পার্ক, তারপরে ভূগোলের সমস্ত জিনিস এখানে আছে। যদি কারো দরকার পড়ে রেলওয়ে, পুলিশ বা পিএসসি বা আপকামিং অনেক পরীক্ষা বেরোচ্ছে, ফুড এসআই এসব, তো কেউ যদি পড়তে চাও আর যদি নিতে চাও আমাদের জানাবে, আমরা পাঠিয়ে দেবো তোমাদের। আমি হোয়াটসঅ্যাপে এখানে পাঠিয়ে দিচ্ছি, তোমরা ওই নাম্বারে আমাকে হাই লিখে পাঠাবে, নামটা বলে দেবে RRB 2021 জেনারেল অ্যাওয়ারনেস, আমি তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেবো। তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, মানে পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠিয়ে দেবে, আমি তোমাদের এই পুরো বইটা পাঠিয়ে দেবো। আরও যদি কোনো বই লাগে বাংলা মিডিয়ামের তো আমাদের জানাবে কী কী বই লাগতে পারে, সেই বই যদি বেশি থাকে তো আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।